কিন্তু তোর টুইটারে আমি শেষ করে দেব। তুই বাজে কথা কই আবার মন ভেঙে দিছিস। একদম ইট মারি দিলাম কিন্তু খারা কিন্তু ফুললা। আমার কি জানিস রে তুই? ছোটবেলায় বালুঘাটে মাসির বাড়ির যায় উত্তম কুমারের ছবি দেখেছি। দেখছ জীবনে উত্তম কুমারের ছবি ফুটিনি করতেছ এসে? না, এই ক্ষেত্রে তোমার দ্বারা ফেল মাটিয়ে গেলাম। যাক, মানুষের সিনেমার গল্প কইতে যাইয়া তোমাকে তো মেলা ক্ষতি হয়ে যেতে আছে। কি করছ গুল্লা? আমার ঘরে আর কে ক্ষতি করলো? কি যে আবার আমার ঘরে মাথায় বাড়ি মারলো, কত ভয়! মানে এই কথা তোমাকে বলবো কিভাবে? হয়তো আমার মামাতো ভাই বহর তোমাকে বাগানের মধ্যে একখান চকচকে ইট দেখছে, আস্তে করে উড়াই একে ফুলতলা লই রওনা দিছে। তাহলে কিন্তু মানুষের মাথা ফাটানোর এত শক্ত হইতো না। মানে তুই কি কথা করছিস শিবানি? বুঝুচ্ছ না কি করছি? আমি তো বাংলা ভাষায় কথা করছি, তুই আমার ঘরে বাগান থেকে ইটে চুরি করে নিয়ে করে যাচ্ছ। দেখ শিবানি, আবল তবল কথা কইছিস কিন্তু কা দিলাম। তোর ঘরে গাছে কি ইট ধরে নাকি যে বাগানে আম পড়ার মতো ইট পড়ে থাকবি? আমার ঘরে বাগানে আম পড়ার মতো ইট পড়ে থাকবি কিনা সে কথা তো আমি তো কব না। তুই আমার ঘরে বাগান থেকে ইটে নিছ কিনা সে কথা কও। ইটে দি। এই সে ভাই, এই তোর কাছে কি রাখ হইছে যে আমি তোর ঘরে বাগান থেকে ইট নিছি? আমার জানা শেষ। দেখ বহর, ভালো হবে না কিন্তু, তোর আপন পিসির সওয়াল কয়া গেছে, তুই আমার ঘরে বাগান থেকে ইটে চুরি করছিস। ইটে দে, ইটে দিয়ে কথা কও করছি। এই সে এই তুই গুল্লার কথা বিশ্বাস করিস? এই গুল্লা তো এক নম্বরের চিটার রে। উইয়ের মাথা ফাটানোর জন্য আমি ইট নিয়ে ঘুরতেছি। কি করছ তুই? ইটে দিয়ে তুই কথা কব কেরে সেংরা? এই তুই কি মনে করছ? দুনিয়ার সকল চিটার আর তুই হচ্ছে ভালো মানুষ না? তোকে আমি চিনি না। তুই দিনে দুপুরে আম ধরে নিয়ে কই যে আমার আম, আর তুই কি মনে করছ তোর কথা আমি বিশ্বাস করব? ইটে দে। এই শিবানি, উল্টে পাল্টা কথা কবি না কিন্তু কাজ দিলাম। এইটা আমি কনে পাইছি তুই জানিস? সাত তারকার ভাটার থেকে আমি ইট চাই নিয়ে আছি। তোর যদি প্রমাণ করবি ইচ্ছা করে কর প্রমাণ, এটা কোম্পানির নাম লেখা আছে এটার পর। আই রে ভগবান, দিদি দুপুরে কেমন মিথ্যে কথা কয় জাগরা! আই স্যার, আই তো পিসি সাল তো নিন মিথ্যে কথা কয় তোর নামে। তুই আমার ঘরে বাগান থেকে ইজে নিসু ইজে দিয়ে কথা কব পাওয়ার দেখাচ্ছি। পানি মাথার উপর কষিতে পারে কিন্তু দেখাচ্ছি। এই এই একটা নিজে দাম কথা জানিস? তোকে বাগানে ইট পড়ে যাওয়া যায় না, তোর বা ভালো দিন তুই ভালো থাকি দেবো।